শ্বাস নিন, ছাড়ুন, বাস। আরেকবার ছাড়ুন, বাও। আরেকবার, আরেকটা, ওকে, বাও। শ্বাস নিন, ছাড়ুন, লম্বা শ্বাস, ছাড়ুন, শ্বাস নিন, ছাড়ুন, ওকে, শ্বাস নিন, ছাড়ুন, ছাড়ুন, ঠিক আছে, অপোজিট সাইড, ছাড়ুন, ওকে, ওকে, নাইস, আচ্ছা, ছাড়ুন, লেগেছে? আগে লাগার কথা না, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে তো দুজনের দুদিক দিয়ে তাহলে সুবিধা হবে। পুরো লুজ, আরো উপরে, ঠিক আছে, লম্বা শ্বাস, ছাড়, আরেকবার, ওকে, ওকে, আরেকবার, ছাড়, ওকে, শ্বাস নিন, ছাড়, দাঁত দিয়ে ডিপ শ্বাস, টেনে রাখুন, টেনে রাখুন, ওকে, ছেড়ে দিন, ওই ঝাটকাটা সহ্য করতে পারতো না, বুঝছেন? ঠিক সেম এদিকটা, আচ্ছা, শ্বাস নিন জোরে, ব্যথা লাগলো না, মিলে চলুন, লম্বা শ্বাস, আরেকবার, বাস, ওকে, আচ্ছা, ছেড়ে রিল্যাক্স, ওকে, পুরো এইখান থেকে এইটা পুরোটা একসাথে সেট হলো, ঠিক করেছে, মানে কত জোর ফেটে যাবে উনি বুঝতে পেরেছেন, প্রচুর, পুরো স্ট্রেচ লাগবে, আমি বলছি তুই না 7 ঘন্টা মিনিমাম ডেস্কে বসে কাজ, ঠিক আছে, যার জন্য সার্ভাইকালে ম্যাক্সিমাম পেন, ঠিক আছে। আপনার থেরাপি এখন কেমন লাগছে? অনেক ফ্রি লাগছে, ঠিক আছে, হালকা হালকা ফ্রি। সার্ভাইকালে যে প্রবলেমটা যেটা মনে হচ্ছিল সেটা কতটা ফিল করছেন? এখন ফিল নেই, মানে কিছু নেই, মানে নেই প্রবলেমটা, এটা নিয়ে সেকেন্ড সেশন হলো, জাস্ট দুটো সেশন, ঠিক আছে, ওকে, আশা করি আর লাগবে না, ওকে, ঠিক আছে, তো